পরশুদিন রাতে বেআইনিভাবে গুজরাট পুলিশ গুজরাট থেকে এসে দিল্লি পুলিশকে নিয়ে বঙ্গভবনে গিয়ে সব সিসিটিভির ক্যামেরা তুলে নিয়ে চলে গেছে। আপনারা সাংবাদিকরা কি ভাবেন এর উত্তর দেবেন না? আপনারা এই কোশ্চেনগুলো আপনারা তুলবেন না। সেখানে নিউ বঙ্গভবনে কারা থাকে? আমি অভিষেকের বাড়িতে থাকি, কখনো কখনো যখন একা যাই ওখানে থাকি। মনে রাখবেন, গভর্নর থাকেন, চিফ জাস্টিস গিয়ে থাকেন, জাজেরা থাকেন, প্রেস মিডিয়া যায়। তারা কার সাথে কথা বলছে, কোন বন্ধুর সাথে, সবটাই তুলে নিয়ে চলে গেছে। এ অধিকার কে দিল? এ ঔদ্ধত্য কে দিল? এ অহংকার কে দিল? মনে রাখবেন, আমি বুলডোজারের পক্ষে নই, কিন্তু গণতন্ত্রে যারা বুলডোজার চালায় তাদের আমি বলে দিই, বুলডোজারের পরিবর্তে বুলডোজার নয়, বুলডোজারের পরিবর্তে তোমাদের ক্লোজার হবে, তোমাদের ক্লোজার হবে, তোমাদের ক্লোজার হবে। এই কথা আজ মুর্শিদাবাদের মাটিতে দাঁড়িয়ে বলে গেলাম।